গরুর চামড়া কি খাওয়া যায় নাকি খাওয়া যায় না? এটা খাওয়া হালাল নাকি হারাম? খেতে কি সুস্বাদু নাকি জঘন্য? এই প্রশ্নগুলো যদি আপনার মাথায় কখনো এসে থাকে, তার উত্তর আজকের ভিডিওতে রয়েছে। পৃথিবীর নানান মুসলিম দেশের অনেক জায়গায় গরুর চামড়ার নানান পদ ডেলিকেসি হলেও আমাদের মাঝে অপ্রচলিত হওয়ায় এই বিষয়টি অনেকের কাছেই অজানাই রয়ে গিয়েছে। তাই চামড়ার উপযোগ বাড়াতে পৃথিবীর অন্য দেশের ডেলিকেসি অনুসারে আমরা আজ আপনাদের রান্না করে দেখাবো গরুর চামড়ার কালা ভুনা। গরুর চামড়া ব্যবহার করে কিভাবে কালা ভুনা বা অন্য যে কোনো পদ রান্না করা যায় তার একটা বিস্তারিত গাইডলাইন থাকবে আজকের ভিডিওতে। বিগত 2 বছরে সিন্ডিকেট, আন্তর্জাতিক বাজার না থাকা, চাহিদা কমে যাওয়া, এমন নানান অজুহাতে হাজার হাজার চামড়া নষ্ট হয়েছে। মানুষ কষ্টে চামড়া ভাসিয়ে দিয়েছিল নদীতে। মাদ্রাসার চামড়া দাম না পাওয়ায় দাফন হয়েছিল কবরে। চাহিদা থাকলে যেমন ক্রেতার অভাব হয় না, তেমনি উপযোগ থাকলে দামেরও অভাব হয় না। পৃথিবীর সব কিছুর দাম বাড়লেও হয়তোবা বাংলাদেশে একমাত্র পণ্য কাঁচা চামড়া, যার দাম বছরকে বছর কোরবানির ঈদে কমেছে। আর ঠকেছে আমরা, নষ্ট হয়েছে এতিমের হক। এই অন্যায়ের প্রতিবাদে এতিমের হক রক্ষায় আপনারাও সামিল হন। প্রায় মূল্যহীন হয়ে পড়া গরুর মাথা চামড়া দিয়ে আজ আমরা কালা ভুনা রান্না করে দেখাবো। ভিডিওটি দেখে আপনারাই রায় দিন, গরুর চামড়ার পদ কেন খাবেন আর কেনই খাবেন না। এই চ্যানেলের নতুন ভিডিও পেতে প্রেস দ্য সাবস্ক্রাইব বাটন and hit the bell icon. প্রথমে একটা ভিন্ন বিষয় দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চিংড়ি মাছ বা চিংড়ির বিভিন্ন রান্না খেতে পছন্দ করেন না এমন মানুষ পৃথিবীতে পাওয়া কিন্তু দুষ্কর। আর চিংড়ির বিভিন্ন গোত্রের মাঝে অন্যতম সেরা হলো লবস্টার। বিশ্বাস করুন বা নাই করুন, গত 1.5 থেকে 200 বছর আগে একে খাবার হিসেবে অনেকে মানতেই চাইতেন না। লবস্টার ছিল জেলখানার কয়েদি, অত্যন্ত দরিদ্র মানুষ বা জাহাজ যাত্রায় সাগরে কিছু না পেলে একেবারে নিরুপায় হয়ে খাবার বস্তু। এর নামই ছিল গরিব মানুষের খাবার। আর এখন ঘটনা পুরোই বিপরীত। সেই চিংড়ি আজকে পৃথিবীর অন্যতম দামি খাবার, ডেলিকেসির বিষয়। কোন বিষয়টি যে কখন নতুন রূপে আবিষ্কার হয়ে মানুষের মাঝে জনপ্রিয় হয়ে উঠবে তা কিন্তু বলা মুশকিল। গরুর চামড়া হালাল নাকি হারাম, সেই বিষয়টা নিয়ে প্রথমে আসি। এই সম্পর্কে বাংলাদেশের কয়েকজন প্রথিতযশা আলেমের কথা সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। জি, কোরবানির চামড়া খাওয়া হালাল। কেউ যদি এটাকে প্রসেস করে খেতে চান, তার যদি সুযোগ থাকে তিনি অবশ্যই খেতে পারেন। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যে দেশগুলোতে কোরবানির পশুর চামড়া প্রসেসিং করে রান্না করে খাওয়া। চামড়া খাওয়া যাবে যদি এতে শারীরিক কোনো সমস্যা না হয়। তারপরও যদি আপনাদের কাছে বিষয়টি নিয়ে সন্দেহ থাকে, আপনারা পড়াশোনা করে দেখতে পারেন। গরুর চামড়া সম্পূর্ণ হালাল, সেই বিষয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো সন্দেহ নেই। আপনি কি জানেন পৃথিবীর কোন কোন দেশে গরুর চামড়া খাবার হিসেবে গ্রহণ করা হয়? জানা থাকলে কমেন্ট বক্সে লিখে আমাদের সাথে শেয়ার করতে পারেন। এখন চলে আসি গরুর চামড়া রান্না করার মূল প্রক্রিয়ায়। এই কাজটা আমরা 2টি অংশে ভাগ করতে পারি। প্রথম কাজ হলো গরুর চামড়াকে রান্নার উপযোগী করে তোলা, আর পরের অংশ হলো একে রান্না করা। আজকের রান্নায় আমরা গরুর মাথার চামড়া ব্যবহার করব। আপনি কিন্তু চাইলে গরুর মূল চামড়া ব্যবহার করতে পারেন। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আসলে গরুর চামড়া রান্না করা খুব একটা প্রচলিত কোনো বিষয় না, কিন্তু এই অপ্রচলিত বিষয়টাকে আমরা প্রচলন করার চেষ্টা করছি। পৃথিবীর বহু মুসলিম দেশে বহু জায়গায় হালালভাবে এই জিনিসটা খাওয়া হয়, কিন্তু হয়তো বা এই বিষয়টার সাথে আমরা ওরকম পরিচিত ছিলাম না দেখেই আমাদের এর সাথে আসলে পরিচয়টা সেভাবে ছিল না। ভাইয়া, তুমি কখনো গরুর চামড়া খাইছো এর আগে কখনো? না, গরুর চামড়া তো কখনোই খাইনি। আচ্ছা, তুমি কি জানতা যে এটা খাওয়া যায়?
এইটা মানে আসলে আমি কখনোই শুনি নাই গরুর বট খাওয়া যায়, মানে ভুঁড়িটা তো খুব প্রচলিত, কিন্তু গরুর চামড়া যে খাওয়া যায় এটা আসলে আমি জানতাম না। আর জানলে আসলে সত্যি কথা কি, গত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি গরুর চামড়ার দামটা অনেক কমে গেছে। গত বছর গরু কোরবানি দেওয়ার পরে যখন চামড়াটা আমরা মানে মাদ্রাসায় করব, তো ভাবছিলাম যে প্রথমে যে টাকাটা দিয়ে দেব মাদ্রাসাতে, তো বিক্রি করে টাকাটা দিয়ে দিব। তো যখন যারা চামড়া কিনতে এসেছিল ওরা খুবই কম দাম, মানে 300 বা 400 এরকম টাকা বলছিল। হ্যাঁ, আমাদের এখানে মনে হয় 1-1.5 লাখ টাকা দামের গরুর চামড়া 500 টাকার বেশি তারা বলতেছিল। হ্যাঁ, তো এত টাকা দামের গরু, আর তারপরে সেটা চামড়া মাত্র এত কম হয়ে যাবে, কিন্তু সেই চামড়া দিয়ে তৈরি করার প্রোডাক্ট গুলো এত দাম কেন? একটা মানি ব্যাগের দামই তো 500 টাকা, কমপক্ষে 500 টাকা। হ্যাঁ, একটা মানি ব্যাগ বানাতে কতটুকু চামড়া লাগে, কিন্তু এত দাম কেন হবে? তার থেকে বড় বিষয় হচ্ছে যে আমার যদি ভুল না হয়, মাথা চামড়াটা ওরা 15 টাকা ধরে নিয়ে গেছিল, এবং অনেকের চামড়া বিকালবেলা নেয়ও নাই, সকাল পরে পত্রিকায় আসছিল, তো দেখলাম যে অনেক চামড়া নষ্ট হয়ে গেছে, কয়েক হাজার চামড়া নষ্ট, কয়েক লাখ চামড়া মাটিতে পুঁতে ফেলেছিল অনেকগুলো চামড়া। তো এত চামড়া, মানে লাখ লাখ মানে চামড়া যদি নষ্ট হয়ে যায় এরকম মাটিতে পুঁতে ফেলতে হয়, এটা তো আসলে খুব দুর্ভাগ্যজনক। তার থেকে যদি এটা রান্না করে খাওয়া যায়, দ্যাটস গ্রেট। আচ্ছা, আমরা তাহলে রান্না শুরু করতেছি। তাহলে শিংটা তো খাওয়া যাবে না? না, শিং খাওয়া যাবে না, আমরা হচ্ছে গিয়ে শিং ফেলে দিব। আমরা কাটাকাটি প্রসেসে চলে যাই, যতটুকু রাখা যায় আমরা রাখবো, বাকিটুকু হচ্ছে ফেলে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, চলো ইনশাআল্লাহ। ঠিক আছে। তাহলে চলে আসি চামড়া প্রসেসিং অংশে। বিষয়টা অনেকটা হাঁসের চামড়ার লোম ছাড়ানোর মতো। আমরা মাথার চামড়ার বড় একটা অংশ আস্ত নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। প্রায় 20 মিনিটের মতো একে গরম পানিতে হালকা আগুন দিয়ে চুবিয়ে রাখা হবে। এরপর একে পানি থেকে তুলে কিছুটা ঠান্ডা করে চামড়া থেকে লোম পরিষ্কারের কাজটা শুরু করতে হবে। সিং ছেড়ে দেব? হ্যাঁ, সিং ছেড়ে দাও। হ্যাঁ, সিং ছেড়ে দিয়ে, আচ্ছা একটা জিনিস কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন যে চামড়াটা কিন্তু এটা কুচকায় গেছে। এটা খুবই স্বাভাবিক, কুচকানোটাই এটার ধর্ম। একটা বিষয় বলে নেই, চামড়া থেকে লোম তোলার কাজটা বিভিন্নভাবেই করা যায়। চাইলে স্টিলের গ্লাস দিয়ে টেনে টেনে লোম পরিষ্কার করতে পারবেন, অথবা সাহায্য নিতে পারেন ছোট বড় চামচের। এই যে ওঠা শুরু করে দিছে, এই যে কত সুন্দর করে এখন উঠে আসছে ইজিলি। এটা কোনো কঠিন কাজই না, এটা মানে মনে হয় অনেক কঠিন, কিন্তু এই যে গ্লাস থাকলে আর সঠিক টেকনোলজি জানলে, আসলে টেকনিকটা জানলে একদম পুরো ইজিলি হয়ে যায়। আবার ছুরি দিয়ে খুব সাবধানে লোমশ অংশকে ছাড়িয়ে নিতে পারেন। এই কাজটা বটি দিয়ে খুব ভালোভাবেই করা যায়। আমাদের বাসায় মা খালাদের হেল্প নিতে পারেন এই কাজটি করতে। কাজটা কিন্তু গরুর বট বা ভুঁড়ি পরিষ্কার করার মতোই। তারপরও যদি কিছুটা লোম চামড়ায় রয়ে যায়, আগুনের তাপে সেটাকে ঝলসিয়ে নিতে পারেন। আমি মোটামুটি আমার জানা সব ধরনের টেকনিক আপনাদের সামনে দেখিয়ে দিলাম। আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা ফলো করতে পারেন। আর আপনাদের এই লোম ছাড়ানো নিয়ে কোনো টেকনিক জানা থাকলে কমেন্ট বক্সে লিখে সবার সাথে শেয়ার করতে পারেন। এখন চলে আসব মূল রান্না প্রক্রিয়ায়। গরুর চামড়ার কালা ভুনা রান্না করার জন্য আমরা নিয়েছি 1 কেজি গরুর গোশত এবং সমপরিমাণ গরুর চামড়া। গরুর গোশত এবং চামড়া 1 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। আপনি চাইলে বড় ছোট করতে পারেন। আগেই বলে নিচ্ছি, এই রান্না বড় মোটা ভারী কড়াইয়ে করতে পারলে সবচাইতে উত্তম। আর রান্নার সময় বাঁচাতে চাইলে প্রেসার কুকারে গোশত সিদ্ধ করে বাকি কাজটা কড়াইয়ে করা যেতে পারে। সাধারণ পাতিল এই কাজে না ব্যবহার করাটাই উত্তম। এখন চলে আসি গরুর গোশত ও চামড়ায় মশলা মাখানোর প্রক্রিয়ায়। এরপর এর সাথে আমরা মেলাবো আদা রসুন বাটা। কালা ভুনায় মশলার পরিমাণ একটু বেশি লাগে, তাই আমি মোট 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা একত্রে মিশ্রণ দিয়েছিলাম, এবং এর সাথে পেঁয়াজ বেরেস্তা দিব প্রায় 1 কাপ। আপনি চাইলে কম বেশি এটি ব্যবহার করতে পারেন। এখন এগুলাকে সবগুলাকে নিয়ে একত্রে হচ্ছে আমাদের
মাখতে হবে। আমি মূলত হচ্ছে এই মাখাটা সহজ করে বোঝানোর জন্য, দেখানোর জন্যই হচ্ছে এত বড় একটা প্লেট নিছি বা এত বড় একটা ভাণ্ড নিছি, যেন আপনারা সহজে জিনিসটা ধরতে পারেন আর কি। আর কিছুই না, জাস্ট সহজে ধরার জন্য এই জিনিসটাকে হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে মাখানো। এটা যে খুব ভালো মতো মাখতে হবে আসলে, যত ভালো মতো মাখবো এটার হচ্ছে গিয়ে পারফেক্টনেসটা তত ভালো মতো আসবে। আর ওইদিকে হচ্ছে আমি সময় কম লাগার জন্য গোশত সিদ্ধ করতে প্রেসার কুকার ব্যবহার করেছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় যে তেল আমরা পেঁয়াজ ভাজার জন্য ব্যবহার করেছিলাম, সেখান থেকে প্রায় আধা কাপ তেল আমরা প্রেসার কুকারে নিয়ে নিলাম। এরপর এখানে মাখা গোশগুলো দিয়ে দিলাম। আমি চাইলে প্রেসার কুকারে মাখতে পারতাম, শুধুমাত্র ভিডিওটা করার সুবিধার্থে আলাদা পাত্রে নিয়ে আপনাদের দেখিয়েছি। আস্ত পেঁয়াজ হচ্ছে হাফ ফালি করছি, করে হচ্ছে এখানে আমরা এটা দিয়ে দিলাম। আচ্ছা, কালা ভুনার মজাটা আসলে পেঁয়াজ থেকে আসে, আর তার সাথে হচ্ছে গিয়ে একটা রসুন ছিল, রসুনটাকে জাস্ট আমরা হচ্ছে গিয়ে মানে পুরোপুরি ছিলিও না এটাকে, আমরা জাস্ট নিচের যে গোড়াটা ছিল গোড়াটা কেটে দিয়ে আমি আস্ত রসুনটা এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি। আমি প্রচুর পেঁয়াজ রসুন পছন্দ করি, তাই আমি একটু বেশি করে দিচ্ছি। আপনারা চাইলে এতগুলা নাও ইউজ করতে পারেন। তো এরপর এর সাথে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মিশ্রণ 5 থেকে 6 মিনিট ধরে ডোলে ডোলে মাখিয়ে চুলায় দিয়ে দেওয়া হলো। চাইলে আপনি 1 থেকে 2 ঘন্টা মেরিনেশন করে চুলায় রান্না বসাতে পারেন। প্রেসার কুকারে আমরা প্রায় আধা ঘন্টা একে কুক করব। এই কাজটা কড়াইয়ে করলে আধা ঘন্টার জায়গায় হয়তোবা 1 থেকে 1.5 ঘন্টা অতিরিক্ত লাগতো। আপনারা চাইলে এই কাজটা বড় কড়াইতে করতে পারেন। আমি সময় আর গ্যাস বাঁচানোর জন্য প্রেসার কুকার ইউজ করেছি। এরপর যে কড়াইয়ে আমরা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেখানে প্রেসার কুকার থেকে গোশতগুলো বের করে নিয়ে নিলাম। এখন কিন্তু একে দেখতে মোটেও কালা ভুনার মতো লাগবে না। কড়াইয়ে রান্না করার সময় আসল ম্যাজিকটা হবে। এদিকে আমাদের আছে হচ্ছে জিরার গুঁড়া। তো আমরা এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া নিয়ে আমরা দিয়ে দিচ্ছি, না শুরু করলাম ফল জয়িত্রী। তো সেটা হচ্ছে গিয়ে আমরা এখন হচ্ছে কিন্তু ততটা ভালো। আর যদি খাওয়া হয়, কেউ যদি এরকম 1 প্লেট কালা ভুনা খেয়ে ফেলেন, কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা তার ব্যায়াম করা উচিত হবে সেই দিনের জন্য। আজকের এই ভিডিওতে আমার মূল উদ্দেশ্য কিন্তু দুটি। একটি হলো একটি নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরা, আরেকটা হলো চামড়ার নতুন উপযোগ বা ব্যবহার তৈরি করা, যেন প্রতি বছর চামড়ার চাহিদা নেই এই ঘোড়া অজুহাতে পানির দামে মাদ্রাসাগুলোকে চামড়া বিক্রি করতে না হয়। অন্তত সিন্ডিকেটকারীদের মাথায় যদি আমরা এই বিষয়টা ঢুকিয়ে দিতে পারি, মানুষ চামড়া খাওয়া শিখে যাচ্ছে। চামড়া নিয়ে 9-6 করার দিন শেষ হতে চলেছে। তবে সত্যিকার অর্থে উপকৃত হবে মাদ্রাসাগুলো, এতিম শিশুগুলো। তারা ন্যায্য মূল্য পাবে চামড়ার, এবং এই অনাচার সমাজ থেকে দূর হবে। তাই প্রতিবাদ করার জন্য হলেও আমাদের উচিত চামড়ার এই নতুন ব্যবহার শুরু করা। যেহেতু গরুর চামড়া নিঃসন্দেহে হালাল, তাই চামড়া নষ্ট না করে এই বিষয়টা সকলের সাথে প্রচার করা। আরেকটা কথা বলে নিচ্ছি, ঈদের দিনে যে আপনাকে চামড়া প্রিপেয়ার করতে হবে বিষয়টা কিন্তু তা নয়। আপনি চাইলে কাঁচা চামড়া কেটে কেটে ফ্রিজে রেখে দিতে পারেন এবং পরবর্তী সময়ে প্রসেস করে খাবার উপযোগী করে নিতে পারেন। আরেকটা বিষয় হলো, বিষয়টা কিন্তু জরুরি, রান্নার সময় 90 ভাগ গরুর গোশতের সাথে যদি আপনি প্রক্রিয়াজাত 10 ভাগ চামড়া মিশিয়ে ফেলেন, তাহলে কারো পক্ষে সত্যি বোঝা সম্ভব না সেই রান্নায় গরুর চামড়া রয়েছে। আরেকটা বিষয় বলা খুব প্রয়োজন, সবার কাছে পৃথিবীর সব রান্না ভালো লাগবে তা কিন্তু নয়। অনেকের কাছে এটি ভালো নাও লাগতে পারে। তারা চাইলে এই বিষয়টা অ্যাভয়েড করতে পারেন। অভ্যস্ততা না থাকলে বা নতুন কিছুকে বরণ করে নেবার মতো সৎসাহস না থাকলে অনেকের কাছে অনেক ভালো বিষয় মন্দ মনে হতে পারে। আজকের গরুর চামড়ার কালা ভুনার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওর ভালো মন্দ সব কিছু আমাদের লিখে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে রাখুন। ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দিন। আমি ডক্টর সালমান মাহি রুহুল কাউসার আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। এই চ্যানেলের নতুন ভিডিও পেতে প্রেস দ্য সাবস্ক্রাইব বাটন and hit the bell icon.